মেয়েরা চায় নিজস্ব হক। জলবায়ু, অগ্নি এবং মানুষ, ভারতবর্ষ তোমাকে প্রণাম করে সেই ইতিহাসে কোণঠাসা নারী আমরা শুরু করলাম কথা মানবীর ভাষ্য। অন্ধকারে কালো কাপড় পরে আম্রপালি পালিয়ে যায় বলিদ্বীপের খাজে। পেছনে তার সাংবাদিক, গুপ্তচর আর গণসভার লোলুপ আততায়ী। ত্রস্ত চোখ, লাস্যতার আচ্ছাদিত বিষাদ কালো মেঘে। আম্রপালি বাঁচতে চায়, সমাজ চায় প্রমাণ লভ্য। সুনন্দিত কপালে তার সদ্য ক্ষত দাগ। ঢিল মেরেছে পুরুষ যারা প্রেমিক ছিল আগে। ঢিল মারছে গ্রামের মানুষেরা, নষ্ট মেয়ে মেরে তারাও রব তুলেছে পঞ্চায়েত। আম্রপালি ফিরে তাকায়, দেখে ওরা সবাই রাতনাগর। ওই নন্দ, ওই যে শ্যাম, সব এরাই তাকে নামিয়েছিল চোরাবালির ফাঁদে। গণিকালয়, মিনা বাজার তৈরি করে কারা? প্রতি যুগে ইন্দ্র কেন উর্বশীর অধীশ্বর হন? আম্রপালি প্রশ্ন করে, প্রশ্ন মুছে যায়। অন্ধকারে সাদা কাপড় পরে আম্রপালি স্মরণ নেয় অমিতাভের পায়। আছড়ে পড়ে শান্তি চায়। পেছনে ছুটে আসে হাউস অব কমন্সের গুপ্তচর দল। এই পুরুষ, এই প্রেমিক বৈশালীর সুনাগরিকগণ গণসভায় রায় দিয়েছে, আম্রপালি পরম নারী, নিয়তি তার নগর নটি হওয়া। আম্রপালি পালিয়ে যায়, পেছনে তার সমাজ তাড়া করে। আম্রপালি বাঁচতে চায়, সমাজ চায় প্রমাণ লভ্য। ক্যামেরা তাকে পুতুল ভাবে, স্বামীও ভেবেছিল। বর্ণচোরা জনতা তাকে মাথায় তুলে নিল। রাজার বউ বাঁচতে চায়, পেছনে ছিল অতীত বন্ধুর। রাজার বউ স্বজন চায়, আত্মীয়েরা মনের থেকে দূর। বিবাহ ছিল বিচ্ছেদের, দ্বৈত অন্যের। সুখের মাঝে তৃতীয় জন, শত্রু লাবণ্যের। প্রেমের খোঁজে হন্যে মেয়ে, প্রেমিক প্রতারক। ট্যাবলয়েড জানিয়ে দেয় প্রণয় ছিল ছক। যতই তার রূপের খ্যাতি পুণ্য যশ বাড়ে, ততই মেয়ে একলা হয় দুঃখী বারে বারে। কিছু কি তার ছিল না দোষ? পুরুষ ধরা মেয়ে কোন নারী বা কোলে জড়ায় আর তো ছেলে মেয়ে। হঠকারী সে বুঝিয়ে ছাড়ে যৌন স্বাধীনতা। ল্যান্ড মাইনে ঢাকে না ওর বিস্ফোরক কথা। ডাইনাসাই ডাইনাসলাই নিন্দা তলে তলে। কন্যা তবু কুষ্ঠ ঘায়ে হাত বুলিয়ে চলে। রাজার বাড়ি বন্দিশালা, সে কল ভাঙা রানী। রাজার বাড়ি বন্দিশালা, সে কল ভাঙা রানী। বিদ্রোহের প্রতীক ছিল তাই কি দুয়োরানী? অনেক রূপ, অনেক টাকা, অনেক হৃদস্পন্দ, তবুও তার সুখের ঘরে লোহার তালা বন্ধ। দুয়োরানীর ছবির দাম মৃত্যু কিনে নিল। মেয়েটি শুধু নিজের মতো বাঁচতে চাইছিল। হ্যাঁ, আমি খারাপ মেয়ে, গণধর্ষিতা। আমাকে কখনো কেউ ভালোবেসে পুতুল গড়েনি। আমার জঠরে কোনো কন্যা ভ্রূণ শব্দ করেনি। আমি নই সতীত্বের প্রতিমূর্তি সীতা। আমি সংহার, তবু আমি রুদ্রকালী। বেহমাই বের হরে রুক্ষ মাটি কঠিন পাথরে। আমারই ত্রিশূলে কত রাক্ষসেরা মরেছে বেঘরে। তবু আমি অনর্গল ছুটে মরি খালি। কে যেন পেছনে শুধু ধাওয়া করে আসে। তাড়া খাওয়া জন্তু আমি, দিক বিদিক ছুটি। একটু একটু আশ্রয় চাই,
এক টুকরো রুটি, একটা পুরুষ চাই যেন ভালোবাসে। হ্যাঁ, আমি দলিত মেয়ে, কালো রং ত্বক, যেরকম ভারতের লক্ষ কোটি মেয়ে। তাই বলে মাটি জলে এতটুকু অধিকার চেয়ে কি ভুল করেছি বলো উঁচু জাত হে মহানায়ক? শেষ যুদ্ধে সকলের সামনে দাঁড়ায়, একটা মারলে তার রক্ত থেকে আর এক জন্মায়। সেই দিন কালী পুজো, রক্ত টিকা লাগায় মাথায়। এই রকম প্রতিশোধ নিতে পারে এক ধর্ষিতায়। কত শত শত মেয়ে আমার মতন অপমানে দড়ি ও কলসি নিয়ে ডুব দেয় নদীর গহনে। কেবল একটি মেয়ে শোধ নেয় বারুদ দহনে। ডাকাতে কালীর কথা লেখা হয় ফুলনের গানে। ডাকাতে কালীর কথা লেখা হয় ফুলনের গানে। অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি, আমার অপমানের প্রয়োজন আছে। ডাকেন মুঠোয় মরিচিকা রেখে, মুখে বলেন বন্ধুতার বিভূতি, আমার মরিচিকার প্রয়োজন আছে। অপমানের জন্য বারবার ডাকেন, ফিরে আসি। উচ্চৈশ্রবা বিদূষক সভায় সারি স্বভাবতই ফুরিয়ে আসে, আমার যে কার্পাসের সাপ্লাই মেলে না। অপমানের জন্য বারবার ডাকে, ফিরে আসি। ঝাঁপ খুলে লেলিয়ে দেয় কলঙ্কের অজস্র কুকুর, আমার কলঙ্কের প্রয়োজন আছে। যুদ্ধরীতি পাল্টানোর কোনো প্রয়োজন নেই, তাই করমর্দনের জন্য হাত বাড়াবেন না। আমার করতলে কোনো অলিভ চিকন কোমলতা নেই। ক্ষতি হলো বড় ভয়ানক, ক্ষতি ছিল বড় ভয়ানক। জিভ সামলাতে পারিনি, জিভ আগলাতে পারিনি। খোলা মাঠে একা অসহায় দাঁড়িয়েছে মোর জিহ্বা। তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে। চিৎকার করে বললাম, মারবে তো মারো আমাকে। আমি মরে যাব লহমায়, বেঁচে থাক শুধু জিহ্বা। মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। জল্লাদ তবু থামে না, ভয়ানক এক আঘাতে কেটে নিল আল জিভটা। খনা মরে গেল তখনই। আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে কেন কাঁদছে? মাঠে পড়ে আজও কাঁদছে আমাদের নারী জিহ্বা। আবার আসিব ফিরে বঙ্গদেশে গঙ্গা জল বেয়ে। মনে রেখো ও ভারত, তোমারই দোকান কাটাবে। মনে রেখো ও ভারত, তোমারই দোকান কাটাবে। ধন্যবাদ।